আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা অনেক বড় বাজার করলাম হুটহাট করে। সামনেই গরম চলে আসছে, যার কারণে একটা ফ্যানের দরকার ছিল। তো আজকে একটা ফ্যান কিনে নিয়ে আসছি। তো বাজারের সবচেয়ে ভালো যে ফ্যানটা, সবাই আমরা জানি BRB কেবলসের লাভলি ব্র্যান্ডের ফ্যান, 56 ইঞ্চি সাইজের আমরা আজকে নিয়ে আসছি। এটার নর্মালি বাজার মূল্য প্রায় 3000 টাকার কাছাকাছি। আমার যেহেতু পরিচিত দোকান, আমরা 2700 টাকায় কিনেছি। তো চলেন দেখি ফ্যানটা একটু আনবক্সিং করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হচ্ছে ফ্যানের পাখা। তো BRB ফ্যানটাই বর্তমানে বাজারে সবচেয়ে সেরা ফ্যান। মোটামুটি 7 বছরের ওয়ারেন্টি থাকে। আমরা পুরোটা যখন খুলবো তখন দেখবো। রাখলাম। আচ্ছা, ফ্যানের সাইজটা একটু বলে দিই। ফ্যানটা হচ্ছে, পাখা হচ্ছে 1400 মিলিমিটারের। কালারটা হচ্ছে আইভরি কালার। ঠিক আছে, BRB এই হচ্ছে পাখা, সাইজ 1400 মিলিমিটারের, 3টা পাখা। আইভরি বা অফ হোয়াইট যে কালারই আমরা বলি না কেন, এটাই। অন্যান্য কালারগুলো খুঁজেছিলাম বাট পাওয়া যায়নি। আচ্ছা, এবার মেইন প্রোডাক্টে আসি। এটা হচ্ছে BRB ফ্যানের ভোল্ট। স্পেসিফিকেশনগুলো আমি একটু পরে দেখাচ্ছি, যেহেতু আমার ইয়াটা এখানে আছে। আগে আনবক্সিং করি। এখানে দুটো হুক আছে, BRB লোগো দেওয়া আছে উপরে নিচে দেওয়ার জন্য। এটা হচ্ছে স্ট্যান্ডটা। খুবই সুন্দর। ওকে, এই হচ্ছে মেইন প্রোডাক্ট। এখানে সার্টিফিকেশন সবগুলাই আছে। আমি আস্তে আস্তে একে একে আরো ক্লোজলি দেখাবো। এই হচ্ছে ফ্যান, মেইন যে ফ্যানটা। আচ্ছা, সাথে বক্সের এখানে রেগুলেটরের 2 বছরের ওয়ারেন্টি আছে। দ্যাটস গুড। আচ্ছা, এইটা হচ্ছে তার ওয়ার আর কি। আর লাস্ট হচ্ছে হুকটা, যে হুকটা আসলে এটাকে লাগাবো। এই BRB একটা সমস্যা হচ্ছে সেফটি সাপোর্টটা দেওয়া নাই, সেটা থাকে না। আচ্ছা, এইবার আমরা একটু কাছে আসি। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড BRB ফ্যানের, সেটিং নির্দেশনা, 7 বছরের ওয়ারেন্টি। এইটার এখানে সিল দেওয়া আছে। এখানে যেটা দেখানো যাচ্ছে সেটা হচ্ছে এর স্পেসিফিকেশন, প্রাইস, কবে ম্যানুফ্যাকচার হয়েছে, ম্যানুফ্যাকচার ডেট, ইচ অ্যান্ড এভরিথিং এখানে ওয়ারেন্টি ইয়াতে দেওয়া আছে। ফ্যানের ইন ডিটেলসও এখানে দেওয়া আছে। এগুলোতে আমরা না যাই। এটাকে 7 বছর রাখতে হবে, যতদিন পর্যন্ত ফ্যানের ওয়ারেন্টি আছে। আচ্ছা, ফ্যানটার স্পেসিফিকেশনে এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে যে ব্র্যান্ড BRB, মডেল লাভলি, BRBর সংশ্লিষ্ট মান, সাইজ 1400 মিলিমিটার, ভোল্ট, RPM কত স্পিডে ঘুরবে 3200 মিটার, মিনিটে কত বার ঘুরবে 2293। তারপরে হচ্ছে এখানে আছে ফ্রিকোয়েন্সি কত হার্জ, ওয়াট 75 ওয়াটের ফ্যান এটা। সো পাওয়ার ফ্যাক্টর, সো এখানেও ইচ অ্যান্ড এভরিথিং দেওয়া আছে।
সো আর ওগুলোতে না যাই। তো 75 ওয়াটের ফ্যান, 3200 আরপিএমের। এটাই হচ্ছে মেইন। কত স্পিড, তার স্পিডটা এখানে বলা হচ্ছে। তো এই হচ্ছে ফ্যানের ঘটনা। তো এই হচ্ছে ফ্যানের বিষয়টা। তো আমরা লাস্ট আরেকবার একটু দেখাই ফ্যানগুলো কি কি আছে। এখানে মেইন ফ্যানের ক্যাপাসিটর। এখানে একটা জিনিস যেটা দেখাবো বলছিলাম, সেটা হচ্ছে টেস্টেড, কিউসি টেস্টেড, ওকে। আর এই যে এখানে ওয়ারেন্টি হলোগ্রাম সিল বিআরবির। আর ওই যে ইয়াটা বলেছিলাম কাগজের মধ্যে ওয়ারেন্টি কার্ডের, সেম জিনিসটা এখানে দেওয়া আছে। বিআরবি কেবলের ব্র্যান্ডিংও করা আছে। বিআরবি কেবল একদম খোদাই করা। আর ইয়ে হচ্ছে ক্যাপাসিটর। ক্যাপাসিটরটা হচ্ছে মেড ইন চায়নার, এখানে লেখা আছে কোরিয়ান স্ট্যান্ডার্ড। ক্যাপাসিটরটা হচ্ছে আরেকটু ডিটেলস হচ্ছে এই হচ্ছে ক্যাপাসিটরটা, বিএম ক্যাপাসিটর কিউএসি। অনেক কিছু এখানে দেওয়া আছে, ওগুলোতে না যাই। তো বাজারের সেরা ফ্যান বিআরবি, এটাতে কোনো সন্দেহ নাই। তো যার মোটামুটি ফ্যান কিনতে চায়, বাজেট আমার মতে বিআরবি কেনাটাই বেটার। এটা হচ্ছে রেগুলেটর, 2 বছরের ওয়ারেন্টি। রেগুলেটর একটু খুলে দেখাই। এই হচ্ছে রেগুলেটর। আচ্ছা, প্রত্যেকটা রেগুলেটর নর্মালি ঘাট আছে। দ্যাটস গ্রেট। কিন্তু সবই ঘুরতেছে কেন জানি না, কোথাও যা থামতেছে না। প্রবলেম আছে কিনা জানি না, লাগানোর পরে বোঝা যাবে। ঠিক আছে, দ্যাটস অল। থ্যাংক ইউ ভেরি মাচ। বাই বাই। এটা তো